হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে হোলসেল দেখানোর চেষ্টা করব। যারা হচ্ছে কাঠের কাজ করে থাকেন তারা হোলসেল প্রয়োজন হয়, 90.com এই হোলসেলটি আপনি পেয়ে যাবেন। বিভিন্ন সাইজের হয়, এটা 16 পিসের আছে, 8 পিসের হয়, 5 পিসের হয়, যার যে সাইজের প্রয়োজন এবং হচ্ছে যত পিস প্রয়োজন আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। সেখানে দাম এবং বিস্তারিত ডিটেলসগুলো দেওয়া আছে। অথবা বুঝতে অসুবিধা হলে আমাদের ইমো নাম্বার ওসমান যোগাযোগ করে আপনি নিতে পারেন। সর্বোচ্চ 5 ইঞ্চি পর্যন্ত আপনার 3-4 থেকে সর্বোচ্চ 5 ইঞ্চি পর্যন্ত হোল করতে পারবেন এটার সাহায্যে। এটা কোয়ালিটি খুবই ভালো মানের, দেখতে পাচ্ছেন। ব্লেডগুলো যদি দেখাই, 7 TPI ব্লেড ইউজ করা হয়েছে এটার মধ্যে। আপনার হচ্ছে গ্যান্ডিং আপনার ড্রিল মেশিনের মধ্যে কানেক্ট করে আপনার হচ্ছে বিভিন্ন লাইটিং ফিটিং করার জন্য বা ডেকোরেশনের কামের জন্য এই হোল শো করে এরপর হচ্ছে লাইট ফিটিং করতে হয়। এছাড়া আপনার কেবল টানার জন্য আপনার ছোটো ছোটো হোল করতে হয়, সেই হোলগুলো কিন্তু আপনার এটা সাহায্য করে নিতে পারবেন আপনারা। যারা হচ্ছে ফার্নিচারের দোকান আছে, ফার্নিচারের দোকানও কিন্তু এখন হচ্ছে আপনার হচ্ছে যে ড্রেসিং টেবিল থাকে, ড্রেসিং টেবিল চারপাশে কিন্তু আপনার লাইট লাগান। ওই লাইটগুলো লাগানোর জন্য হোল করতে হয়। হোলগুলো আপনার 3 ইঞ্চি সাইজের হয়, 2.5 ইঞ্চি হয়, 5 ইঞ্চি হয়। সেই সাইজ অনুযায়ী আপনি হোল করার জন্য আপনার এই হোলসেলগুলো নিতে পারেন। দামগুলো খুবই রিজনেবল যা আছে। আপনার অন্যান্য অনলাইন শপে যাচাই করবেন এবং আমাদের ওয়েবসাইটে যাচাই করবেন, খুবই রিজনেবল পেয়ে যাবেন, পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের অফলাইন শপ আছে নবাবপুরে, সরাসরি শপে এসে কিন্তু আপনার যে কোনো পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। মাকিতা বলেন, বশ বলেন, তারপর হচ্ছে টোটাল বলেন, ইনকো বলেন, টোলসেন বলেন, ক্রাউন বলেন, ডিসিএ, ডংকেন, সকল ব্র্যান্ডে কিন্তু পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস আমাদের কাছে খুবই রিজনেবল পেয়ে যাবেন। কী কী সাইজে আছে আপনার স্ক্রিনে দেওয়া আছে, জাস্ট স্ক্রিনশট তুলে আপনার সাইজগুলো দেখে নিতে পারেন। আর ভিতরে দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু বাজারে সব থেকে বেস্ট কোয়ালিটির হোলসেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো সিঙ্গেল পিসও পাওয়া যায়। যাদের সিঙ্গেল পিস প্রয়োজন হবে তারা কিন্তু সিঙ্গেল পিসও নিতে পারেন। এটা হচ্ছে আপনার 16 পিসের সেট। আমি যেমনটা বললাম, 8 পিসের সেটও আছে আমাদের একটা, আর একটা হচ্ছে আপনার 5 পিসের সেটও হয়, সেগুলো আপনার চাইলে নিতে পারেন। আজকে পর্যন্তই দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।